আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা অবস্থিত অপরূপ সুন্দর একটি গ্রাম পাবুর থেকে। প্রিয় দর্শক, অনেকেই কমেন্টস করেছিলেন এই পাবুর গ্রামের একটি ভিডিও দেওয়ার জন্য। আপনাদের সেই অনুরোধের জন্যেই মূলত আজকে এই পাবুর গ্রামে এসেছি। অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রাম, নিরিবিলি পাখি ডাকা, ছায়া ঘেরা অপরূপ সুন্দর একটি গ্রাম পাবুর। প্রিয় দর্শক, এই গ্রামে প্রচুর পরিমাণে মাটির ঘর রয়েছে, ছোট ছোট গ্রামের রাস্তা রয়েছে পায়ে হাঁটার, একেবারে নিরিবিলি শান্ত চমৎকার মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরপুর সুন্দর একটি গ্রাম পাবুর। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে গ্রামের পথ ধরে সামনের দিকে এগুচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটি মাটির বাড়ি আমরা দেখতে পাচ্ছি, নতুন মাটির বাড়ি, এখনও লেপা হয়নি, মাত্র করা হয়েছে। আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা অবস্থিত পাবুর গ্রামের দৃশ্য। এটি চাঁদপুর ইউনিয়নের অন্তর্গত একটি সুন্দর মায়াবী একটি গ্রাম পাবুর। সাজানো গোছানো মাটির বাড়ি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর বাড়ির এই প্রাকৃতিক পরিবেশ। এখানে বাড়িতে পোষা কবুতর রয়েছে অনেক, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, চতুর্দিকে বন আর বনের মাঝে মাঝেই এসব বসত বাড়ি। প্রিয় দর্শক, আমরা যদি আরেকটি বাড়ির দিকে যাই, চতুর্দিকে বন আর বনের মাঝে মাঝে এরকম মাটির বাড়ি, একেবারে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ভরপুর অপরূপ সুন্দর একটি গ্রাম এই পাবুর। এখানে আরেকটি মাটির বাড়ি আর এই দিক দিয়ে রাস্তা রয়েছে। একেবারেই নিরিবিলি মনোমুগ্ধকর একটি পরিবেশ। প্রিয় দর্শক, এই গ্রামে প্রায় সকল বাড়িঘরই আমরা দেখতে পাচ্ছি মাটির তৈরি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামের অপরূপ সুন্দর প্রকৃতি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবুর গ্রামের দৃশ্য। কাপাসিয়ার চাঁদপুর ইউনিয়নের অন্তর্গত অপরূপ সুন্দর একটি গ্রাম পাবুর। প্রিয় দর্শক, এই অঞ্চলের প্রধান ফসল হচ্ছে ধান, আর এখন সেই ধানের মৌসুম। প্রচুর পরিমাণে ধানের চাষ হয়ে থাকে এই অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি ধানের অনেক ভালো ফলন হয়েছে। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, একেবারে শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। এখানে আমরা একটি পরিত্যক্ত বাড়ি আমরা দেখতে পাচ্ছি। খুবই মনোরম, শান্ত একটি পরিবেশ। এখানে এখন আর কেউ বসবাস করে না এই বাড়িতে। হয়তো বা আশেপাশে কোথাও আবার নতুন বাড়িঘর করেছে। চতুর্দিকে একেবারে সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে এই গ্রামে। প্রিয় দর্শক, যারা আমাদের এই গ্রামীণ প্রকৃতির ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন পাবুর গ্রামের দৃশ্য। অত্যন্ত সুন্দর, চমৎকার, মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটি গ্রাম পাবুর। প্রিয় দর্শক, আমরা এই গ্রামে এসে যা দেখতে পেয়েছি তা হচ্ছে এরকম গোল গোল বাড়িঘর, ভিটা রয়েছে। এসব ভিটে মাটির মধ্যে বাড়িঘর রয়েছে, আর পাশাপাশি এরকম বিশাল ফসলের জমি রয়েছে যেখানে ধানের চাষ করা হয়ে থাকে।
সামনে আমরা একটি মাটির সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে সেই বাড়ির প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অত্যন্ত চমৎকার বসতি এই অঞ্চলের মানুষদের। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আমাদের এই অপরূপ সুন্দর গ্রামীণ প্রকৃতির ভিডিও যারা দেখছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় অবস্থিত চাঁদপুর ইউনিয়নের অন্তর্গত অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদ পাবুর গ্রাম থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।